হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম টু ব্যাক মাই চ্যানেল সুমিতা অফিসিয়াল। তোমাদের সবাইকে স্বাগত। আমরা অনেক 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 ভালোবাসাতে আমার ভিডিওটি স্টার্ট করছি। তো আজকে যে কী ভিডিও করবো আমি নিজেও বুঝতে পারছি না। তো কি করব আমি কিচ্ছু বুঝতে পারছি না, তাই ভাবছি। আগের দিন ধরো আমি একটা হেয়ার পিকিং ভিডিও দিয়েছি, তার আগে সিজনিং দিয়েছি, তারপরে দিয়েছি ফেস ওয়াশ চ্যালেঞ্জ। তো কী ভিডিও করবো সেটাই ভাবছি, কিচ্ছু বুঝতে পারছি না। আচ্ছা, আজকে একটা ভিডিও করলে কেমন হয়? তো আজকে এমন একটা ভিডিও করব, একের মধ্যে দুইয়ের মধ্যে থাকবে। তো সিজনিং ভার্সেস ইয়ার পিকিং কেমন হবে, এটাই করা যাক। আমিও ভাবছিলাম এটা। তো আমি সিজনিং করলাম একবার, তারপরে ইয়ার পিকিং, আবার সিজনিং, আবার ইয়ার পিকিং। তো চলো আজকে দেখি কে যেতে, সিজনিং না ইয়ার পিকিং। কার কান ব্যথা হয় আর কার নাক ব্যথা হয় দেখা যাক। যেটা আগে ব্যথা হবে সেটা জিতবে। সেটা জিতবে কেন? যার ব্যথা হবে সে পরে জিতবে, যার হবে না সে আগে জিতবে। চলো শুরু করা যাক। তো চলে আসলাম, আর এই দেখো প্রথমে একটা খড় নিয়ে নিয়েছি, এটা হচ্ছে বারনের খড়। তো ফার্স্ট সিজনিংটা চালু করি, তারপর ইয়ার পিকিংটা করবো। জানি না আজকে কী হবে, কটা হবে। মিনিমাম 10টা, তারপরে ইয়ার পিকিংটা করবো। দুটো অনেকদিন পরে হচ্ছে সিজনিংটা। সিজনিং করলে আমার বিশাল ঠান্ডা লেগে যায়, আস্তে ধীরে করলে আবার বিশাল ঠান্ডা লেগে যায়। চারটে হলো। আচ্ছা, কাউন্টার করছি নাকি? তোমাদের কি মনে আছে কে জিতবে, সিজনিং নাকি ইয়ার পিকিং? 5টা, আবার 5টা হলো দিয়েই তো আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। লাগছে আমার তো 5টা তো হলো, আর 5টা কখন হবে? ইয়ার বাট আনতে হবে, এই কটন বাট। ইয়ার বাট তো কানেই আছে। বাবা খুব কষ্ট করে হচ্ছে, হতেই চাচ্ছে না। সেই ছোট হলো কি একটা পাউডারের নাম বলেছিল, সেই পাউডারটা 9:17, সেই পাউডারটা আনতে পারলে কাজ হলো। সাতটা, ফাইনালি 7টা হয়ে গেছে। আর তিনটে আটটা। আমার চোখের অবস্থা এখনই। 9টা, আর একটা। হয়ে গেছে। তো এবার আমরা করব ইয়ার পিকিং। তার জন্য আমাকে ইয়ার বারটা খুলতে হবে, ওয়েট করো। তো এই দেখো আমি 2খানা কটন বার নিয়ে এসেছি, আর এবার ইয়ার পিকিং করবো। চুলগুলো একটু সরিয়ে আর হেডফোনটা খুলে আসলাম। এইভাবে না একটা জোর পাওয়া যায় না। যাবো
হুম, ভালোই ময়লা হয়েছে সেদিনকে পরিষ্কার করার পরে। সেদিনকে করেছিলাম, তোমরা তো দেখেছিলে। দাঁড়া একটু জুম করি। হাত পা ধুয়ে দেয় ভালোবাসি তোমাকে ম্যাডাম, ভালোবাসি জুম করে তো দেখালাম। এইখান থেকে এই পাশের গানটায়, এখানটাও হারে নোংরা আছে দেখো, বুঝতেই পারছো কালো হয়ে গেছে কটন বাটটা। তো এই গানটা একটু জুম করে দেখাই। চুলগুলো না পেঁচিয়ে যাচ্ছে। বুঝতেই পারছো, আওয়াজটাই তোমরা শুনতে পাচ্ছ না, আওয়াজটাই তোমরা শুনতে পাচ্ছ না। আমার কানের মধ্যে না কেমন একটা শুশু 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 করছে। তো এক কাজ করি, আর এক আমার কেমন লাগছে, মাথা মাথা ঝিমঝ হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না কেন। তো যাই হোক, তো দোকানে পেকিং তো করেছি, তো এবার একটুখানি ফিঙ্গার দেবো, তারপরে আমরা আবার সিজনিংয়ে যাবো। এই হাতের নখটা দেখেছো, আর এই হাতের নখটা দেখো, এটা দেখা যাচ্ছে না, ছোটো চিকে নখ, ছোটো, কিন্তু এই হাতের নখটা খুব বড়ো, এটা একটু লাগে। তো চলো পিছনে। তারপরে ইয়ার ভালোই ময়লা আছে, হাত দিয়ে তুলতে হচ্ছে। তোমার নোংরাটা বুঝতে পারছো না, এই দেখো, ঠিক আছে। খুব বাজে রিয়াকশান, কানের অবস্থা, কানের মধ্যে হাতের না কেমন, কানের মধ্যে কেমন লাগছে, খুব বাজে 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 ফিল হচ্ছে। এক কাজ করে দেখ, এই কটন বাডটি নিয়ে, এই কটন বাডটা দিয়ে সিজনিং করা যাক। দেখি কতদূর কি হয়। এই সাইডটা তো ইউজ করিনি তখন। দু নাকে একসাথে, একসাথে না দুটো নাকে হবে না, যে কোনো একটা করতে হবে। কটন বাড নিয়ে ভালো হচ্ছে না, এক কাজ করি, ঝাঁটার কাটে নিয়ে আসি। তো তার আগে এটা একটু স্কিপ থাক, মানে এই সিনটাই স্কিপ থাক, আমি যতক্ষণে একটু ইয়ার পেকিং করে নিই। তোমার তো জম করে দেখিয়েছি।
হেডফোনটা খুলে নিলাম। দেখো কেমন নোংরা। সেফটি পিনটা ইউজ করতে হবে, বুঝলে বন্ধুরা, সেফটি পিনটা ইউজ করতে হবে। কটন বাট তো অনেক হলো, এবার কালার দেখো, এটা দেখো, এই কটন বাটগুলো এগুলো খুব মানে হালকা, এমন ঢিলা হয়ে যাচ্ছে। একটা সেফটি পিন নিয়ে আসতে হবে, নোংরা বেরোচ্ছে। এর মাথা বেঁকে যাচ্ছে। মাথা নষ্ট হয়ে যাচ্ছে, বুঝলেন। এর এক কাজ করি, সেফটি পিনটা দেখি, সেফটি পিনটাই কেমন হয় কাজ। নোংরা আছে, এবার বেরোচ্ছে না। এবার বেরোচ্ছে। সিজনিংটায় মানে কটন বাট দিয়ে তো করলাম, তো এবার ওই বাউনের ঘর দিয়ে দেখতে হবে কেমন হয়, আর পেপারও ইউজ করবো। কানের মধ্যে কেমন হচ্ছে। ও একটা কথা, এ দেখো, সেদিনকে নখ দেখেছিলাম আর আজকে আমার নখ দেখো, কালকে জামা প্যান্ট কাছ থেকে ভেঙে গেছে, এমনভাবে ভেঙেছে আমি এই কানটা আমি ইউজ করতে পারবো না। খুব ব্যথা হয়েছে আমার হাতে, মানে গোড়ার উপরের থেকে ভেঙে গেছে, কেমন ময়লা বেরোচ্ছে, ময়লা বেরোচ্ছে। তো ইয়ার পিকিং করলাম, তো একটু সিজনিং করি। একটা বাউনের খড়, হলো না। এই দেখো একজন এসে ঘোরাঘুরি করছে।
একটু এসে যাই, কুল্লুকে ধুয়ে আসতে গিয়েছিলাম। তো চলো আবার সিজনিংটা স্টার্ট করে। ও নিচে নেমে আসছে, আমাদের একটা কুকুর আছে না, ও আবার ওকে দেখলে পাগলের মতো করে। তোমরা যদি আমাদের কুকুর খরগোশের ভিডিও দেখতে চাও কমেন্ট করবে। আমি করেছি ভিডিও, আমি ফেসবুকেও পোস্ট করেছি, তাহলে ইউটিউবে পোস্ট করবো। তারপরে মানে কুকুরের সাথে অনেক ভিডিওই করা আছে ফোনে, ফেসবুকে পোস্ট করেছি, ইউটিউবে করা হয়নি। বাবা ব্রেন একটা একটু বাবা চোখ দুটো দেখো এখনই কেমন হয়ে গেছে, ঢাকার মধ্যে সুরসুর হচ্ছে। আমাদের এখানে কাল থেকে বৃষ্টি হচ্ছে, তোমাদের এখানে বৃষ্টি হচ্ছে? কথাও বলতে পারছো না। আর যদি অবস্থা খারাপ। কেমন লাগছে? আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর নেক্সট ভিডিও কী করবো তার জন্য অবশ্যই কমেন্ট করো, ভালো কিছু কমেন্ট করো, যেগুলো করতে ভালো লাগে মজা লাগে সেরকম কিছু কমেন্ট করো। আর সিজনিংটা ভালোই চলে, আর এয়ার পেকিংটাও খুব চলে, কিন্তু ইদানিং এয়ার পেকিংটা খুব একটা ভিউজ আসছে না। সিজনিংটাও তাও ভিউজ আসছে কিছুটা। আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করে একটা ছোট্ট কমেন্ট করে দিও। তো চলো আজকের মতো টাটা।